আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটি রেসিপি নিয়ে এসেছি, মুরগির চাপ। আজকে মুরগির চাপ কিভাবে বানাতে হয় সেটা দেখাবো। চলে যাই মূল ভিডিওতে। সুবিধার জন্য আমি আগে থেকে থেতলিয়ে নিয়েছি মুরগিগুলো। আমি এখানে একটা মুরগি নিয়েছি। একটা মুরগিকে 4 পিস করেছি। আর আমি এখন আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি কিভাবে মুরগি থেতলাতে হয়। আমি একটা চাকুর সাহায্যে মুরগিটাকে এইভাবে করছি। আপনাদের বাসায় যদি কোনো হামার থাকে হামার দিয়েও করতে পারেন। চাকুর যে সাইডটা মোটা সেই সাইডের অংশটা দিয়েই করবেন। এমনভাবে করবেন যাতে মুরগিটা কোনোভাবে ছুটে না যায় আর মশলাটাও যেন ভিতরে যায়। আমি যে মুরগির 4 পিস নিয়েছি এখানে এগুলো এখন আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে এখন মশলা ঢালবো। 2 চামচ সরষের তেল, দুই চামচ সয়া সস, এক চামচ লবণ, এক চামচ গরম মশলার গুঁড়া। এই মশলাগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। চিনি আধা চামচ, বারবিকিউ সস নিলাম। এটা অপশনাল হিসাবে নিলাম। এটা আপনারা দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা আমি দিয়েছি।
আদা রসুন বাটা 2 চামচ, মিশ্রণগুলো একসাথে সব মিশিয়ে নেব। শুকনো মরিচ গুঁড়ো করা 1 চামচ, আধা চামচ হলুদের গুঁড়া, টমেটো সস দিয়ে দিচ্ছি 2 চামচ, টমেটো সসগুলো আর মশলার সাথে একসাথে ভালোভাবে মিক্স করব। আমার মিক্স হয়ে গেছে। এখন আমি মুরগিগুলো ম্যারিনেট করার জন্য মশলাগুলো মাখছি। ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেটের জন্য 2 ঘন্টা হয়ে গেছে। এখন আমি বেসনের সাহায্যে মুরগিগুলো মাখিয়ে নেব মুরগির গায়ে। এভাবে চেপে চেপে বেসন গুলো মেখে নিচ্ছি। চেপে চেপে মেখে নেবেন এভাবে। আর এভাবে ঝাড়া দিয়ে যতটুকু বেসন অবশিষ্ট বেসনগুলো ফেলে দেবেন। এখন আমি মুরগিগুলো ভেজে নেব। ভালো করে ভেজে নেব।
চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন, নাহলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে। আমি এখন উল্টিয়ে দিচ্ছি এটা। দেখতেই পাচ্ছেন মুরগিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি ঢেকে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে। এখন মুরগিটা প্রায় হয়ে গেছে। আমার মুরগি কমপ্লিট। এখন আমি নামিয়ে ফেলছি। এখন আমি এটা সার্ভ করলাম। এখন বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।